जितना वली है, तमाम वलियों का कंधा पर अब्दुल कादिर जिलानी का कदम है। जो कदम है अब्दुल कादिर जिलानी को कबूल नहीं किया, वह दुनिया में सबसे बड़ा बेइज्जत होकर इस दुनिया से रुखसत हुआ। जिन जिन्होंने अपने अपने कंधा पर कदम है अब्दुल कादिर जिलानी का, गौसे समदारी कुतुब रब्बानी शेख महीउद्दीन अब्दुल कादिर जिलानी का कदम मुबारक को अपने कंधा पे लिया, वो लोगों के बेड़ा पार हो गया है। रूहुल अमीन रहमतुल्लाह अलैह बशरीक उरूस शरीफ उपलक्ष्य 8 मार्च 2024 रोज शुक्रवार महान पवित्र उरूस शरीफ अराकीने कमेटी खागतिया सर्वस्तर जनगण महतरम प्यारे भाई अत्यंत मोहब्बत मानुष जार मोहब्बत आसते हो महफिल एसर पर फोन आसते আমার লতিফ ভাই সৈয়দ আব্দুল লতিফ সাহেবের মহব্বতে এখানে এসেছি, আপনাদেরকে দেখে মন খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা আউলিয়ায়ে কেরামের মহব্বত রাসূল মাকবুলের দ্বীনের মিনহাজকে ধরে রেখেছেন আল্লাহ তাআলা রব্বে করিম যেন এই সিলসিলাকে সিলসিলা বা সিলসিলা খিয়ামত তক আনে ওয়ালা তমাম আপ লোগোন কি নসল মে জো আয়েঙ্গে তমাম কো আল্লাহ তাআলা নে ইসি সিলসিলা পর রাখা। বিকজ অফ দুনিয়া মে লোগ इस्लाम को तो दुनिया में बिजली का रफ्तार का जैसा इस्लाम का बेड़ा पार हो रहा है, लेकिन उसमें गुफ्तगुए नबी और गुफ्तगुए औलिया जखने नबी एवं औलिया देर गुफ्तगु तक कम कर देवा होलो नबी एवं औलिया देर गुफ्तगु कम कर देवा होई छै पृथ्वीर मानुष मने रखबेन जतक्षण पर्यंत अपनारा औलिया करामेर দস্তের মধ্যে রয়েছে আউলিয়া কেরামের কদমের সাথে সম্পর্ক রয়েছে, পৃথিবীর কোন শক্তি কোন তাকত তোমাকে নষ্ট করতে পারবে না। হযরতে উযীর আলাইহিস সালাম একজন নবী ছিলেন, ওই উযীর আলাইহিস সালাম নবী ছিলেন, উযীর আলাইহিস সালাম হঠাৎ করে ঘুমিয়ে গেলেন। উযীর আলাইহিস সালাম ঘুমানোর পরে 100 বছর পরে ঘুম থেকে উঠলেন, হযরত উযীর আলাইহিস সালামের সামনে কিছু জিনিস রাখা ছিল, আউলিয়া কেরামের কেরামত শুনেছি এর জন্যই কথাটা প্রথমে বলেছি, কোনো বাস শুরু করি নাই। হযরত উযীর আলাইহিস সালামের সামনে একটা পাত্রের মধ্যে কিছু ফলমূল রাখা ছিল, একটা গুড়া রাখা ছিল, 100 বছর পরে ঘুম থেকে উঠে দেখলেন গুড়াটা পচে গলে মাটির সাথে মিশে গেছে, গোড়ার কোনো চিহ্ন বর্ণ জমিনের মধ্যে নেই। আর যে পাত্রের মধ্যে ফল রেখেছিলেন ওই পাত্র যেমনই রেখেছিলেন তেমনই ভাবে রয়েছে, পাত্রের মধ্যে ফলগুলো সালামত রয়েছে। এতে বোঝা গেল আল্লাহওয়ালা যে জিনিসের দিকে দিল দিয়ে মহব্বত থাকে, আল্লাহওয়ালা যে জিনিসের উপরে দিল দিয়ে তাকিয়ে থাকে ওই জিনিস আল্লাহ মাহফুজ রেখে দেয়। এর জন্য আল্লাহওয়ালা নবী যাদেরকে মহব্বত করেন, নবী পাক আলাইহিস সালাম নিজের অন্তর নিজের দিল নূরানি দিল দিয়ে যে আউলিয়া কেরামদেরকে কবুল করেছেন, তমাম আউলিয়া কেরাম কবরের মধ্যে জিন্দা, এরা পচে গলে মাটিতে মিশে না, কারণ এদেরকে আমার নবী অন্তর দিয়ে মহব্বত করেন। বলুন সুবহানাল্লাহ। अल्लाह ने अपने कुरान करीम फरकान हमीद के अंदर फरमाया अला इन्ना औलिया अल्लाह ला खौफुन अलैहिम ला खौफुन अलैहिम वलाहुम यहज़नून। अल्लाह रब्बुल इज्जतुल जलाल ने फरमाया कि अला इन्ना औलिया अल्लाह ला खौफुन अलैहिम वला हुम यहज़नून। हे दुनिया के बंदो याद रखना, कुरान करीम में मैंने जिनका जिक्र किया, वली वो होता है जिसको मैं चाहता हूँ। जो वली है, जब बंदा पहले था उसने अपनी मेहनत और मुशक्कत करते करते बंदाइयत के अमल पे वो मेरे बंदू बन गया है। जिस बंदू बना है उनको वली कहा गया, औलिया कराम में वो शामिल हो गया। इन शुमार औलिया कराम को एक तरफ रख दिया जाए,
दुनिया की तमाम आवाम को एक तरफ रख दिया जाए। याद रखना सैयदिना सरकार गौसे आजम दस्तगीर शाह मोहिउद्दीन अब्दुल कादिर जिलानी का नायब दुनिया में जितना वली है तमाम वलियों का कंधा पर अब्दुल कादिर जिलानी का कदम है। जो कदम अब्दुल कादिर जिलानी को कबूल नहीं किया वह दुनिया में सबसे बड़ा बेइज्जत होकर इस दुनिया से रुखसत हुआ। जिन जिन्होंने अपने अपने कंधा पर कदम अब्दुल कादिर जिलानी गौसे समदारी कुतुब रब्बानी शेख मोहिउद्दीन अब्दुल कादिर जिलानी का कदम मुबारक को अपने कंधा पे लिया वो लोगों के बेड़ा पार हो गया है। वो कोई अहमद कबीर रिफाई बना है, वो कोई शाह जलाले मुजर्रबे यमानी बना है, वो बना तो बना कोई गरीब नवाज बना है, वो बना तो बना कोई कचूचा मकद्दसा की सरकार बना। अरे दुनिया के लोगों तुम वली को नहीं समझ पाओगे। वली को समझना है तो अल्लाह वाला बनो, पहले बंदा बनोगे तो बंदू को समझ पाओगे, फिर बंदू का बातों पर चलोगे तुम बंदा से बंदू हो जाओगे। बंदू और बंदर मध्ये व्यवधान आछे ना? ওই ভাবে বন্ধু থেকে যদি বান্দা হতে চাও আল্লাহর বন্ধুদের কথার উপরে চলো। আল্লাহর বন্ধুদের আল্লাহ এমন ক্ষমতা দিয়েছেন সরকার গাউসে পাক চোরকে ধরে আনলেন নামাজের মুসল্লায় দাঁড়িয়ে বললেন হে রব্বুল আলামিন আমার কাজ ছিল এই চোরকে মুসল্লা পর্যন্ত পৌঁছানো নামাজের বিছানায় পৌঁছানো রব্বে করিম তোমার কাজ হচ্ছে এই চোরকে এক শহরের কুতুব বানিয়ে দাও। যেখানে গিয়ে প্রথম দফায় জামানার কুতুব বনে যায় ওই দরবার হচ্ছে আউলিয়ায়ে কেরামদের দরবার। নিগায়ে ওলি মে তাসির দেখি বদলতি হে হাজারো কে নসিব দেখি ইয়াদ রাখনা ওলিও কা নজর এক মর্তবা কিসি পর পড় যায় উসকা জিন্দগি উজালা হো গয়া হে। এক তরফ রোশনি দুনিয়া কি সূরজ কো সমঝো চাঁদ কো সমঝো সিতারা কো সমঝো উসসে পুছো হে সূরজ তু কিসকা রোশনি পে রোশনি ডালতা হে। वो कहेगा जब मोहम्मद मुस्तफा का नूर मुझ पर पड़ा तो मैं सूरज सूरज बन गया। दुनिया में मैंने लाइटिंग का जैसा आलो देना शुरू किया वो सूरज का आलो दुनिया में उस सूरज का रोशनी पड़ता है सारे दुनिया उजाला हो जाता है। लेकिन वो सूरज से पूछो तुझे रोशनी किसने दिया वो कहेगा मुझे मदीना वाला सरकार ने दिया। चांद से पूछो हे चांद चौदहवीं तारीख को इतना हसीन खूबसूरत रोशनी देने वाला तू कैसे बना। चांद कहेगा मुझे नहीं मालूम मैं तो मुस्तफा का गुलाम हो उसी मुस्तफा से मुझे मिला है ये मुकाम। अल्लाह के नबी ने जब पहाड़े पर खड़ा होकर उंगली से इशारा किया चांद दो टुकड़ा हो गया उसी से मालूम होता है दुनिया वालों ये चांद अल्लाह के नबी का गुलाम है। नबी का गुलाम है सैयदना ख्वाजा मुईनुद्दीन अजमेरी सिंजरी रजी अल्लाह तआला अन्हु उनके सैयदना ख्वाजा कुतुबुद्दीन बख्तियार काकी उनर प्रथम मुरीद प्रथम खलीफा हजरत कुतुबुद्दीन बख्तियार काकी रहमतुल्लाह अलैहि एक बार नय दुई बार नय 39 दिन गिएछेन मुरीद होवार जन्य। प्रतिदिन राते सरकार गरीब नवाज के स्वप्नेर मध्ये आमार नबी बोलतेन हे मईनुद्दीन तुमी आमार कुतुबुद्दीन के मुरीद करे नियो आर कुतुबुद्दीन के तुमी फिरिए दियो ना। ओई भावे नबीर कथा अमान्य करलेन कतदिन 39 दिन। চল্লিশতম রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন খুদ স্বপ্নের মধ্যে বলেন মঈনুদ্দিন তুমি আর কুতুবুদ্দিনকে ওয়াপস ফিরিয়ে দিও না। হযরত খাজাগান বলেন ইয়া রাব্বুল আলামিন আমি জানতাম যে জায়গায় নবীর কথা আমি অমান্য করার পরে খুদ আপনি আমার সাথে দেখা দিবেন আমি তো নবীকে আয়না মিডলম্যান রেখে আপনাকে দেখতে চাচ্ছিলাম আমার আশা পূর্ণ হয়ে গেছে রাব্বুল আলামিন আমি কালকে কুতুবুদ্দিনকে মুরিদ করে নেব। হযরত কুতুবুদ্দিন বখতিয়ার খাকি বলেন ইয়া গরীব নওয়াজ আমাকে মুরিদ করে নিন। উনি মুরিদ করে গরীব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফত দিয়ে দিলেন। হযরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি বলেন ইয়া মুর্শিদ ইয়ে সাইয়েদে খাজা গরীব নওয়াজ আমাকে একটা কথা বলেন আপনি কেন আপনার চক্ষু বন্ধ রাখেন। হযরত খাজা গরীব নওয়াজ বলেন দেখুন বাবা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি আমি আমার চক্ষু দিয়ে যাকে দেখব এই জামানার কুতুব হয়ে যাবে যে আমার চক্ষু দেখবে সে ওলি হয়ে যাবে। আমি তোমাকে দেখেছি তুমি আমাকে দেখেছো তুমি ওলি হয়েছো আমাকে দেখে তুমি কুতুব হয়েছ
দিয়েছো এর জন্য আমার চক্ষু নামাজের কিয়াম ব্যতীত আমি খোলা রাখি না বুঝছেন আমরা তো মনে করি সরকার গরিব নবাজ শুধু ওই লোটাতে পানি গুলো নিয়েছে আরে বলি বানানে কা ফ্যাক্টরি হে আজমির বলি বানানে কা ফ্যাক্টরি হে বাগদাদ উন ওলিয়ো সে পুছো কি তুমসে কি মিলতা হে আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল কহতা হে ও মেরে ওলি হে ও মেরে গোলাম হে ও মে তো উনকো আতা কিয়া তুম ওয়াহা সে লে লে কেসে লেগা জাকে মাঙ্গনা হে কেসে মাঙ্গো আল্লাহ গরিব নবাজ কি ওসিলা মে মুঝে ইয়ে দে ও দে ও দে ইয়ে দে अल्लाह के वलियों से रिश्ता जोड़ोगे वो ऑटोमेटिकली अल्लाह ताला आपको तरक्की अता फरमाएगा दुनिया ते आखिरती एवं कबूरी जादेर कुनो बोए नहीं तारा होच्छे आउलिया कराम एक कथा बोले आउलिया कराम वली किबाबे हुआ जाए মনে রাখবেন যদি কোন ব্যক্তির ভিতরে ঈমান থাকে না ওই ব্যক্তি খায়াবাতুল্লাহ জমিনে যদি কাবার একদম মিডিল পান্তে নামাজ পড়ে কিয়ামত পর্যন্ত রোজা 30 টা কেন 365 দিন যদি বছরের রোজা রাখে আর ওই ব্যক্তির ভিতরে যদি ইশকে মুস্তাফা না থাকে তাহলে ওই ব্যক্তির নামাজ কবুল হবে না পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি যদি যে নবী বুঝতে পারে না আল্লাহর নবীকে সে অ্যাকসেপ্ট করতে পারল না ওই জ্ঞানী ব্যক্তি ज्ञान ওই জ্ঞানী ব্যক্তির জ্ঞান থেকে কুকুরের পেশরাবের দাম বেশ কুকুরের পায়খানার দাম বেশ যে জ্ঞানের মধ্যে মুস্তাফা জানে রহমত নেই ও জ্ঞান নেই চাইয়ে দুনিয়া কি মুসলমানো याद रखना अल्लाह ने तुम्हें इतना मोहब्बत के साथ बनाया और सारे दुनिया की कीमती चीज नबी मोहम्मद मुस्तफा है वो नबी को आपको अता फरमाया नबी पाक को अल्लाह रब्बुल इज्जतुल जलाल ने सारे दुनिया में सबसे अच्छे और वाला वो वाला बनाया है आला हजरत ने फरमाया सारे अच्छों में अच्छा समझिए जिससे उस अच्छू से अच्छा हमारा नबी सारे वालों में बाला समझिए जिससे उस वालों से आला हमारा नबी सारे अच्छू में अच्छा समझिए जिससे समस्त भालोर मध्य समस्त बेहतरीन एर मध्य जाके बेहतरीन वो बाला मनो करें तात के वो बाला होते ना मदर नबी पाक अलैहि सलाम एर दरबार वही दरबार जे ट्रांसफार्मा होच्छे आमादेर ईमानेर ट्रांसफार्मा नबीर उपरे जदि कारो सामान्य धरनेर एकटा सामान्य धरनेर डाउट नबी पाक अलैहि सलाम एर রেসালতের উপরে আসে ওই ব্যক্তির ঈমান চলে যাবে কারণ নবী হচ্ছেন ঈমান নবী ঈমান বর্তমানের মোল্লাদের কথা শুনে নষ্ট হবেন না আল্লাহর কথা শুনবেন আল্লাহ কি বলছেন নবীকে কিভাবে কি করবেন আল্লাহ বলছেন ফাত্তাবিউনি ইয়াহবিবুকুমুল্লাহ फत्तबिउनी युहबिबुकुमुल्लाह उससे मोहब्बत करो जो मेरे नबी है दुनिया वालों तुम मोहब्बत किसी किसी से करते हो मोहब्बत एक अलग चीज है महबूबियत एक अलग चीज है दुनिया में मोहब्बत करने वाला एक दूसरा से मोहब्बत करता है दोनों को मोहब्बत हो जाता है एक अन्यर साथे एक संपर्क ভালোবাসা ভালোবাসা तो ठीक ही আছে एक अन्य के ভালোবাসে আমি হুজুর কে ভালোবাসি হুজুর আমাকে ভালোবাসে ওইভাবে হুজুরের ভালোবাসা আমি বলতে পারি না হুজুর আমার ভালোবাসা বলতে পারে না এই হচ্ছে এক ক্যাটাগরি আশিকের হচ্ছে আরেকটা ক্যাটাগরি আশিক আগর কিসি কারো জন্য যদি সে আশিক হয়ে যায় তার চিন্তা সব সময় ভাবে তার চিন্তায় তার ঘুম আসে না আশিক কিন্তু একজন আশিক হয় দুইজন নয় मैं आशिक हूँ नबी का मैं आशिक हूँ नबी का मुझे नींद नहीं आता है बगर देख के चेहरा है मुस्तफा याद रखना नबी के जरा बालो बसे दिन रात 24 घंटा घुमानोर पड़े उठार पड़े चला फेरा समय सब समय नबीर कथा चिंता करे नबी गो अपना के की भावे पाबो नबी गो कुन साधनाए पाई बो तुमाए नबी गो কোন সাধনায় পাইব তোমায় কোন সাধনায় পাইব গো তোমায় নবীজি কোন সাধনায় পাইব তোমায় नबी के कुन साधना करले पावा जाबे दुनियार कुन थर्मामीटर कुन मशीनर माध्यमे कुन एजेंटर माध्यमे कि नबी पावा जाए
উপজেলাতে যান ম্যাজিস্ট্রেট মহোদয়ের সাথে দেখা করতে একজন কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় ঠিক আছে না একজন ভাই ইত্রু ভাই ত্রু দু তিনের চার জনের সাথে সম্পর্ক হওয়ার পরে আপনি গিয়ে মেইন অফিসারের সাথে দেখা করতে পারবেন নবী পাক আলাইহিস সালামের মিনহাজের সিস্টেম হচ্ছে তুমি দুরুদ পড়তে থাকো নবীর উপরে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালালের পয়গম্বরে আজমের দূরত্ব তোমার থেকে যে দূরত্বটা রয়েছে আল্লাহর কসম ওই দুরুদ পড়ে পড়ে ওই দূরত্বটা কমিয়ে নাও বলো সুবহান नबी ने वो ऑप्शन हमें दिया अगर कोई उम्मत मुझसे मुलाकात करना चाहता है वो दिल की गहराइयों से मुझसे दुरूद पढ़े मुझ पर दुरूद भेजे मुझ पर मोहब्बत का साथ इश्को मोहब्बत का साथ सलाम पेश करे वो सलाम में मदीना से सुनता हो वो दुरूद मुझ पर भेजा जाता है खून फलाना इब्ने फलाना दुरूद पेश कर रहा है मैं जानता हूँ मैं समझता हूँ मैं उससे पहचानता भी हूँ दुनिया वालों याद रखो नबी से कोई छुपा नहीं है नबी हर किसी को जानते हैं नबी पाक अलैहिस्सलाम के सहाबी सैयदना उमर इब्न अल खत्ताब फरमाते हैं एक बार नबी पाक सल्लल्लाहु अलैहि वसल्लम हमारे दरमियान में थे तो नबी पाक ने कहने लगा शुरू से लेकर आखिर तक जहन्नम में जाने वालों का तालीका বুঝতে পারতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত যারা জাহান্নামে যাবে সকলের লিস্ট বলে দিলেন শুরু থেকে শেষ পর্যন্ত যারা জান্নাতে যাবে সকলের লিস্ট বলে দিলেন ইয়া রাসূলুল্লাহ কিছু লোক বলে আপনি গায়বের খবর জানেন না আমরা তো বলি রব্বে করিম আপনাকে যা জানিয়েছে আপনি সবকিছু জানেন নবী গো আপনার কদমে একটি দরখাস্ত এই চট্টগ্রামের রাউজানের জমিনে খাগুতিয়ার জমিনে এই খাঙ্গাল উম্মত গুলুস বসে আছে আপনার মহব্বতে আপনার আওলাদের মহব্বতে আপনার ওয়ালিদের মহব্বতে এদের গড়ে স্বপ্নে যুগে একবার দেখা দাও ইয়া রাসূলুল্লাহ নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম শুরু থেকে শেষ পর্যন্ত জান্নাতীদের লিস্ট জাহান্নামীদের লিস্ট বলে দিলেন হযরত ওমর বলেন যারা মনে রাখতে পেরেছে তারা রেখেছে যারা ভুলে যাওয়ার তারা ভুলে গেছে এতে বোঝা গেল নবী যা ঘটেছে তাও জানেন যা ঘটবে তাও জানেন কে জানায় আল্লাহ যদি আল্লাহ নবীকে ইলমে গায়ব দান করে কোনো মোল্লার সমস্যা আছে কারণ আল্লাহর ওয়াহদানিয়তে শরীক নেই আল্লাহ তাআলার ওয়াহদানিয়তেই মোল্লা শরীক নয় যদি মোল্লা বলে নবী ইলমে গায়ব জানে না নবীকে আল্লাহ জানায়নি ওই মোল্লা শিরিক করলো ওই মোল্লা কি করলো শিরিক করলো কারণ আল্লাহ বলছে আমি জানাইছি মোল্লা বলে জানা না তাহলে তো হে আল্লাহ থেকে উপরে ঠিক আছে না ওলিদেরকে কেন আপনারা মহব্বত করবেন আপনারা সবাই এখানে বিয়ে করছেন অনেকে বিয়ে করছেন হাত তুলেন যারা বিয়ে করছে শাদি বুঝেন বিয়ে বুঝেন কোনটা বুঝেন সব বুঝেন না আমি কিন্তু আহনার বাসা ন বুঝি কত হই নহারি ন বুঝি ন হই ফারি আমি হবে না সম্ভব না তো আপনারা বিয়ের পূর্বে শ্বশুর বাড়ির সাথে আপনাদের সম্পর্ক ছিল বিয়ের আগে শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক ছিল যখন মোল্লা মাওলানা সবাই মিলে বললেন পয়গম্বরী সাইরি শর্তের সাথে এই মহিলাকে আপনার নিগায় দেওয়া হলো আপনি কবুল করেন যখন আপনি কবুল বললেন তখন ওই মেয়ের পরিবার সবাই আপনার রিশতেদার আত্মীয় স্বজন হয়ে গেল মেয়ের ছোট ভাই আপনাকে দোলাভাই ডাক এর আগে কি ডাকতো না শ্বশুর আপা দামাদ বলে ডাকে আম্মা জান দামাদ বলে ডাকে ওইভাবে মেয়ের পরিবারের সকল আপনার আত্মীয় স্বজন হয়ে গেল মনে রাখবেন যেদিন আপনি তালাক দিবেন আপনার বউকে বিবিকে তালাক দেওয়ার পরে আর আপনার শ্বশুর বাড়ির সাথে আপনার কোনো সম্পর্ক থাকবে না
ওই শ্বশুর বাড়ির রিশতেদার আত্মীয় স্বজনগুলো শুধু আপনি কবুল করার কারণে ও পরিচিত লোকগুলো আপনার রিশতেদার আত্মীয় স্বজন হয়ে গেল তালাক দেওয়ার কারণে এই আত্মীয় স্বজনগুলো আলাদ হয়ে গেল ওই ভাবে আল্লাহ নবী যাদেরকে কবুল করেছেন আল্লাহ নবী যাদেরকে কবুল করেছেন এদের রিশতেদার হলো গাউসে পাক খাজায়ে খাজেগান আজমেরি সঞ্জারি হযরত শাহজালাল শাহফরান চট্টগ্রামের বারো আউলিয়া হযরত রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি ইমাম শের বাংলা হযরত গাউস আজম মজবন্ডারি এরা হচ্ছে নবীর রিশতেদার যাদেরকে নবী কবুল করবেন নবীর রিশতেদারের সাথে তাদের সম্পর্ক থাকবে এর জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতকে নবী পাক আলাইহিস সালাম কবুল করেছেন এর জন্য নবীর যত চাহনে ওয়ালা আউলিয়া সাহাবা ওলিয়া কেরাম তাম হচ্ছেন আমাদের রিশতেদার আত্মীয় স্বজন যাদেরকে তালাক দিয়েছে তাদের কোন রিশতেদার নেই তারা ওলি মানতে রাজি না ঠিক আছে না তারা বলে ওলি টলিয়ে তোমার কিছু নাই ফির মাসাইক নাই বলে কি না তো ইয়াদ রাখবেন মনে রাখবেন দুনিয়ার জমিন এমন এক পর্যায়ে চলে আসছে এখন নেক্সটে মানুষ একত্রিত হবে কোন সময় জানেন আহলে সুন্নতের মধ্যে ফিরকা বিভিন্ন জামাতের মধ্যে ফিরকা এই ফিরকাগুলো শেষ হবে যখন ইমাম মেহদি আলাইহিস সালাম জমিনে আসবেন এর পূর্বে আর কারো ক্ষমতা নেই কারণ এক এক মাওলানার নামে এক এক মিনহাজ তৈরি হচ্ছে এক এক পীরের নামে এক এক মিনহাজ তৈরি হচ্ছে সমস্ত পীরকে একত্রিত করে যদি মদিনা তান্ত্রিক সুন্নিয়ত হতো দুনিয়াতে সমস্যা হতো না আমি মনে করি আমার পীর গাউসে আজম উনি মনে করে উনার পীর গাউসে আজম উনি মনে করে উনার পীর গাউসে আজম এরকম তো আর হবে না সব পীরকে আমরা সম্মান করে সব আউলিয়াদেরকে সম্মান করে আহলে সুন্নাত তান্ত্রিক পীর মদিনাওয়ালার ফেরিওয়ালা যারা হবে মদিনাওয়ালার খাঁটি দালাল যারা হবে তাদের সাথে আমাদের সম্পর্ক থাকবে আমি তানহা মদিনাওয়ালার দালালি করি অন্য কারণ আমি আল্লাহর হাবিবের ইজ্জতের পাহারাদার আদনাসায় কুকুর এর থেকে বেশি কিছু নবী পাকের ইজ্জতের পাহারা দাও জীবনের সমস্ত আশা ভরসা মদিনার দিকে ছেড়ে দাও একটা আশাও তোমার বাকি থাকবে না মনে রাখবেন আমি ফরমান রাখি আমার কোনো অস্তিত্ব ছিল না আল্লাহর নবীকে ভালোবাসলাম নবীর পক্ষে কথা বলতাম আল্লাহর নবীর পক্ষ থেকে আমার সমস্ত আর্থিক সাহায্য রসুল পাকের দরবার থেকে আসলো আমাকে নবী পাক আলাইহিস সালাম 10 টাকা আমার ব্যাংক ব্যালেন্স ছিল না আমার কোনো কোনো প্রাইভেট ফাউন্ড ছিল না তারপরেও আমাকে আল্লাহ 6 লক্ষ টাকা খরচ করে হাজ করিয়েছে বলুন এটা নবী পারে কি পারে না আমি হজের ফর্ম গত বছর ফিল আপ করে দেখ আমার কাছে টাকা নেই এতে কাফ রমজান মাসে ছিলাম সজদায় পড়ে বললাম ইয়া রাসূলুল্লাহ ইজ্জত তো মেরা লেকিন মেয়ে তো আপকা ইজ্জত কি পাহরাদার হুঁ আগর মে বেইজ্জত হো জাউ লোক মুঝে গালি দেঙ্গে लोग मुझे पागल कहेंगे और मैंने आपसे मोहब्बत किया प्यार मैंने तुझसे किया या रसूल अल्लाह मेरे लाज रख ले या रसूल अल्लाह जब मैंने 100 मांगा तो आका ने 1000 अता फरमाया जब मैंने 1000 मांगा तो आका ने लाख अता फरमाया जब मैंने लाख मांगा तो मेरे आका ने करोड़ अता फरमाया जब मैंने करोड़ मांगा तो मेरे आका ने बेहद अता फरमाया इसलिए आला हजरत बोले कुंदेता है देने को चाहिए देने वाला है सच्चा हमारा नबी खुन देता है देने को चाहिए देने वाला है सच्चा हमारा नबी दुनियार मानुष मदीनाते जाए এখন একটা মদিনার সিস্টেম হচ্ছে এক ব্যক্তি একবার যাবে পাসপোর্ট নাম্বার দিয়ে সে মদিনার রিয়াজুল জান্নাতের একবার ঢুকতে পারবে দ্বিতীয়বার নয় যারা উমরা যা জিজ্ঞাসা আমি প্রথমবার গিয়ে যখন পাসপোর্ট নাম্বারের এই নমুনা দেখে বললাম ইয়া রাসূলুল্লাহ আসলাম আপনার দিদারের জন্য আসলাম আপনার দরবারের কুকুর হিসাবে ভিখারির
आला हजरत बोलचन तुझे हमातन करम बनाया मुझे भीख मांगने को तेरे आस्था बताया या रसूल अल्लाह अपना के आमादेर ऊपर करम नवाजी हिसाबे बनिए चेन आमादेर के भिक्षा करार जन्य अपनार दरबार देखिए दिए चेन बोलन सुभान तो आमी ओई शेर पढ़े पढ़े आला हजरतेर रोजाय रसूलेर दिके आगलाम अल्लाह नबीर रोजा शरीफेर पाशे गिये जखन दाड़ालाम तुरुष्केर मानुष भितरे ढुकतेछे आफगानेर मानुष भितरे ढुकतेछे समस्त देशेर मानुषगुलो ढुके आमादेरके बोले या अल्लाह या हिंदी यल्ला यल्ला बोले आमादेर के धक्का दिए बेर करे दे बोले परमिशन निये आसो हठात करे देखलाम उत्तर प्रदेशेर आमादेर किछु लोक बोले हजरत आइए तो आमी भितरे ढुके गेलाम आर धक्का दिलो ना भितरे चले गेलाम अल्लाह नबीर रौजा पाकेर पाशे गिये दुःखटा मन खुले बोलार चेष्टा करलाम पुलिस धक्का दे बेर करे देवार चेष्टा करे ओइभाबे दुई दुई रकात करे चल्लिश रकात नामाज भितरे आदाय करलाम चल्लिस रकात नमाज आदाय करे रोजा पाकेर पाशे गिये जखन बोल्लाम अस्सलातु वस्सलामु अलैका या रसूलल्लाह तखन आमी तसव्वुर करलाम आमार नबी रोजा पाके जिंदायते कोनो सन्देह नेई आमार सालाम शुनतेछेन जवाबो आसतेछे किन्तु आमार गुनार कारणे काने पर्दा लेगेछे आमी गुनार कारणे सालामेर जवाब शुनते पाई नाई अल्लाह नबीर दरबारे क्यों गिये खाली हाथे फिरे ना ओई नबीर दरबारे जाओ दुनियार मानुष शिर्क बिदात बोलबे मक्कार जमीने अल्लाह नबी के भालोबेसे जरा ईमान एनेछिलो अल्लाह नबीर कलमा पड़ेछिलो आबू बकर रदियल्लाहु ताआला अनहुके जिज्ञासा करो समस्त सहाबाई केराम नबीर साथे मक्का छेड़े मदिनाय हिजरत करेछेन कारण हलो तारा नबीर पक्षे गिएछिलेन तादेरके मानुष गण्ड बोलतो তাদেরকে মানুষ বেখুব বলতো পাথর দিয়ে আঘাত করতো গালিগালাজ করতো ঘর দরজা লুটে লুটে খেত মানুষ তাদের উপর অত্যাচার করেছে তাদের ঘরের সায় সামান সবকিছু লুটে নিয়েছে তাদের মা বাবার উপর অত্যাচার করেছে ছেলে মেয়েকে মেরে ফেলছে ধন সম্পদ লুটে নিয়েছে শুধু তারা নবীর পক্ষে যাওয়ার কারণে তারপরে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হয়েছে মদিনার জমিনে গিয়ে তারা ঠাই পায় না ওইখানে মুনাফিকের যন্ত্রণা শুধু তারা নবীর পক্ষে কথা বলা এটাই তাদের অপরাধ ছিল এই জমিনে এরকম হয়েছে মানুষ নবীর পক্ষে কথা বললে মানুষ তোমাকে বন্ড বলবে মাজার পূজারি বলবে পীর পূজারি বলবে এটা স্বাভাবিক ওই জামানায় সাহাবীরা নবীর পক্ষে কথা বলে গালি শুনেছে এই জামানায় উম্মতেরা নবীর পক্ষে কথা বলে গালি শুনবে এটা স্বাভাবিক বিষয় আমাকে কেউ যদি মাজার পূজারি বলে যায় আসে না আমাকে কেউ যদি নবী পূজারি বলে যায় আসে না আমাকে কেউ যদি বিদাতি বলে যায় আসে না আমাকে কেউ যদি নবী ওয়ালা বলে যায় আসে না আমি দুনিয়ার কোন শয়তানের অনুসরণ করি না আমি যদি অনুসরণ করি নবীর মধ্যে সবথেকে আলা নবী যিনি সবথেকে বালা উনার অনুসরণ করি ওলির মধ্যে যিনি যিনি সবথেকে আলা ও বালা সাইয়েদিনা হুজুর গৌসে আজম দস্তগীরের অনুসরণ করি ইমামের মধ্যে যিনি সবথেকে ভালো ইমাম আবু হানিফা সবথেকে বড় ইমাম উনাকে ইমামে আজমকে অনুসরণ করি আর আউলিয়ায়ে কেরামের মধ্যে ওলামায়ে কেরামের মধ্যে হযরতের মধ্যে যিনি সবথেকে আলা আলা হযরতকে অনুসরণ করি আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা দুনিয়ার কোন প্রান্ত মতবাদকে অ্যাকসেপ্ট করতে পারি না এই জান দিয়ে দেব লেকিন নবীর উপরে সামান্য বিন্দু পরিমাণ গুস্তাখি করলে এর জবাব না দিয়ে ছাড়বো আজকে একটা হুতুম পেশা আমি দেখছি একটা ভিডিও আমাকে জোনাই দেখাইছে সে বলছে আলিয়া মাদ্রাসা নাকি এদেশের আহলে সুন্নতের মাদ্রাসাগুলো না আলিয়া মাদ্রাসা কাকে বলে এদেশে সুন্নিদের মাদ্রাসা না কামিল মাদ্রাসা এই আলিয়া মাদ্রাসাগুলো নাকি পতিতালয়ের টাকায় চলে বলুন না আউযুবিল্লাহ এই যে ব্যক্তি এই কথা বলছে সে জারজ শেষ তার জন্ম পতিতালয়ে হয়েছে কারণ পতিতালয়ে কিভাবে এই যে তার নাম কি উসামা আবু হাসান উসামা না আলী হাসান উসামা এই উসামা না কুসামা নামগুলো তাদের তাদের নাম দেখবেন ওই রশিদ আহমদ গাঙ্গুহি আরে কি নাম নান্ডতবি এগু খান্ডতবি এগু হ্যাঁ একটা হচ্ছে নানতবি একটা তানবি একটা গাঙ্গুহি একটা গুসামা কুসামা হ্যাঁ এই নাম এই ধরনের
বলছে সে এই কথা বলছে যে আলিয়া মাদ্রাসা নাকি পতিতালয়ের টাকা দিয়ে চলে বলুন একবার নাউজুবিল্লাহ এই শয়তানের জন্ম হয়েছে পতিতালয় তার বাবা মার মাধ্যমে তার দাদা দাদি তার গোষ্ঠীর সমস্ত সদস্যদের মাধ্যমে কোথাও না কোথায় পতিতালয় কোথাও না কোথায় বেশ্যাখানা পরিচালিত হয় ওই জায়গা থেকে তার বংশের জন্ম হয়েছে আলিয়া মাদ্রাসা থেকে এই দেশে লক্ষ লক্ষ আলিমারা লক্ষ লক্ষ আলিমারা ফারিক হয়ে এই দেশের নবী পাক আলাইহিস সালামের হাদিসের দরস দিচ্ছেন আলিয়া মাদ্রাসা থেকে পড়ে পড়ে রুহুল আমিন আউলিয়া কেরাম নুরুল মনোয়ারের মতো ওলি হয়েছেন আলিয়া মাদ্রাসায় পড়ে পড়ে সিফাতুল্লাহ কাদরী হুজুরের মতো শখসিয়ত শখসিয়তই পেয়েছেন বলে গোটা বাংলা নয় গোটা বিশ্বের মুসলমান আশিকানে রাসূলদের দিলের মধ্যে আঘাত করেছে আমি বলবো বাংলার মুসলমান প্রতিটি তানায় তানায় ওই আলী হাসান কুসামার বিরুদ্ধে আলী হাসান কুসামার জানোয়ার যার সন্তানের বিরুদ্ধে মামলা করেন তারা কেন শবে বরাতকে একটা বলে শবে বরাতের দিন সবাই চলে যাও পতিতালয় বেশ্যাখানায় আরেকটা বলে বেশ্যাখানার টাকা দিয়ে নাকি মাদ্রাসা চলে আমরা ওইভাবে নয় চামড়ার টাকা দিয়ে মাদ্রাসা চলে না আল্লাহর হুকুমে আহলে সুন্নতের আহলে সুন্নত দুনিয়াতেও ইজ্জতদার ময়দানে মহাশরেও ইজ্জতদার হাশরের ময়দানে তারা ইজ্জতদার থাকবে এর জন্য সুন্নি মাদ্রাসাগুলোতে চমক চমক ফুটতে থাকে চুন্নি মাদ্রাসাগুলোতে লাইটের আলো জ্বলতে থাকে এখানে গায়েবি মদত আসে ইমদাদ করনে ওয়ালা হক্কানি ব্যক্তিগুলো নিজের পকেটের যাকাত এবং ফিতরার টাকাগুলো মাদ্রাসাতে বড় বড় অনুদান দেওয়ার জন্য জামিয়ার মতো মাদ্রাসা আলিশান হিসেবে এশিয়া মহাদেশের মধ্যে চলতেছে মনে রাখবেন এই এই এইগুলোর বিরুদ্ধে মামলা করবে না ভারতে হলে তো আমি অত সময় ওনাকে হিলাই ফেলতাম এই হোক আপনারাও আশিক বাংলাদেশের মানুষ অত্যন্ত মহব্বত করেন আর দূর সরি পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা لنا محمد وعلى آل سيدنا مولانا محمد দেখলাম না গো প্রভু তোমায় না দেখিলাম মুস্তাফা দেখম না কি রওদাখানি গিয়ে সুনার মদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ মনে রাখবেন নবীকে বেশি ভালোবাসবেন আউলিয়া কেরামের নকশ কদমে চলবেন কোরআন পড়বেন রমজানের মাস আসছে তারাবি আট রাকাত নয় বিশ রাকাত পড়বেন কাঞ্চি মোল্লা বেদাতিদের কথা শুনবেন আর আট রাকাতই আমাদের সাথে কোনো সম্পর্ক নেই আমরা বিশ রাকাত ওয়ালা নবী ওয়ালা সাহাবা ওয়ালা আর বিশেষ করে রমজানের রোজাগুলো রাখবেন মিথ্যা কথা কম বলবেন গীবত মানুষকে অত্যাচার বেঈমানি কোনো মানুষের সাথে করবেন না আমি যা বললাম আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দান করুক এবং আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুক ওয়া মা আলাইনা ইল্লাল বালা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর আমাকে মাফ করবেন আমার সময় কম থাকাতে আপনারা আসছেন অনেক দূর দূরান্ত থেকে সবাইকে আবার সালাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ